জীবনভর বাবা নামের অসীম আকাশের নিচে আশ্রয় খুঁজে সন্তানরা। তার ভালোবাসার আবেগ কিংবা না থাকার শূন্যতা ধরে সৃষ্টি হয়েছে অনেক হাহাকার জাগানোর সুর। বাংলা গুণী শিল্পী সুরকার গীতিকবি সৃষ্টি করেছে বাবা শিরোনামের একাধিক গান, যা মিশে আছে শ্রোতাদের হৃদয়। অচেনা ঝড়ে তোমায় হারালাম, মাথায় আকাশ ভেঙে পড়লো, বাবা নগর বাউল জেমসের এই গানে হাজারো সন্তানের বুকে জমা হয় অসীম শূন্যতা। তৈরি হয় বহুদিন না দেখা বাবাকে এক পলক দেখার তৃষ্ণা। বাবা কত রাত দেখি না তোমায়, কেউ বলে না মানি কোথায় আমার ওরে বুকে আর। গেল ৩ দশকে বাবাকে ঘিরে সৃষ্টি হওয়া এটি সবচেয়ে আলোচিত গান। ১৯৯৬ সালে মাত্র কয়েকদিনের ব্যবধানে মারা যান গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদের মা এবং বাবা। বাসায় পড়েছিল বাবার চশমা, চেয়ার আর পাঞ্জাবি। সেই বাকরুদ্ধ সময়ে তিনি লিখেছিলেন এই কালজয়ী গান। বাবার যে শাসন, বাবার যে কোরআন শরীফ তেলাওয়াত, প্রতিদিন নামাজ পড়তে যাওয়া বা মসজিদে গিয়ে নামাজ পড়া, তারপরে আব্বা তো একটা আমাদের খুব নিয়মের মধ্যে বড় করেছেন। বলছেন সন্ধ্যার আগে বাড়ি ফেরা, সব মিলিয়ে আব্বা চলে যাওয়াটা আসলে মাথায় আকাশ ভেঙে পড়ার মতোই। এটা কোনো বর্ণনা করা যায় না আসলে। গানে কতটুকু করতে পেরেছি, ওই যে খুলনার বাসায় যে কথাটা আগে বলেছি না জানি না, খুলনার বাসার যে ইজি চেয়ার, তারপরে আব্বার ব্যবহার করা জিনিসপত্র, ওই গানগুলো, ওই লিরিকটাও এসছে। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান। স্বনামধন্য সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজের কালজয়ী সৃষ্টি এই গান। তার কথা ও সুরে গানটিতে কণ্ঠ দিয়েছেন দেশের খ্যাতিমান গায়ক ইন্দ্র কিশোর। ১৯৮৪ সালে নয়নের আলো চলচ্চিত্রে গানটি ব্যবহৃত হয়। বাবা বলে ছেলে নাম করবে, সারা পৃথিবী তাকে মনে রাখবে। প্রয়াত নায়ক সালমান শাহর প্রথম সিনেমা কেয়ামত থেকে কেয়ামতের মধ্য দিয়ে এই গানটি শ্রোতাদের কাছে পৌঁছে যায়। এই গানে প্লেব্যাকে অভিষেক হয় সঙ্গীত শিল্পী আগুনের। গানটি লিখেছেন মনিরুজ্জামান মনির। বাবা বলে গেল আর কোনদিন গান করো না, কেন বলে গেল। ১৯৮১ সালে মুক্তিপ্রাপ্ত জন্ম থেকে জ্বলছি চলচ্চিত্রে শোনা যায় এই গান। ছবির পরিচালক আমজাদ হোসেনের কথায় আলাউদ্দিন আলীর সুরে গানটি গেয়েছেন শামীমা ইয়াসমিন দিবা।